গৃহস্থ এক জোড়া তোতাপুরি বাচ্চা বিক্রি করছে 2 ঘন্টার মানে 1.5 ঘন্টার মধ্যে ঘটনা, 1.5 ঘন্টার ঘটনা, 40,000 টাকা বিক্রি করে গেল। ওইটা আবার এক ব্যবসায়ী কিনলো, কিনার 40,000 দিয়ে কিনে আরেক ব্যবসায়ীকে দিল 55,000 টাকা। ওই 55,000 ব্যবসায়ী আরেকটা আপনার প্রান্তিক খামারিকে দিল আপনার হলো 70,000 টাকা। তাহলে দেখেন একজন গৃহস্থ তোতাপুরি ছাগল পালন করে খাওয়া দাওয়া বড় করে এত পরিশ্রম করে নিয়ে যায়, বিক্রি করলো 40,000 টাকা, আর মাত্র 1.5 ঘন্টার মধ্যে ব্যবসায় পাইলে হলো 30,000 টাকা প্রফিট। এই বাচ্চাটা নিলে ডাকবো 12,000, এটা 10,000। এই বাচ্চাটা 12,000 পাটি বাচ্চা? হ্যাঁ পাটি বাচ্চা। এটা অল্প কিছু দিনে ডাকে চলে আসবে। আচ্ছা আচ্ছা, এটা 12,000 টাকা করে দাম আছে, আর এটা 10,000? হ্যাঁ। আচ্ছা, এটা 10,000 টাকা একটু দেখা দিই। দৌড়াদৌড়ি করে ছাগলের ভিডিও করা খুব কষ্ট। হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাটির বাচ্চাটা, এটাও বিক্রি হবে। আচ্ছা, এটা হলো 10,000 টাকা। বয়স কয়দিন আপু? এগুলা 6 মাস 7 মাসে, 6-7 মাস বয়সে 10,000 12,000। আর এই বাচ্চাটা আপনার যেহেতু আমি ক্যামেরার সামনে আছে, আপু ক্যামেরার সামনে আছে, আমি আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন করি যে এই কস ছাগল আর উন্নত জাতের ছাগল, এরা যারা এই যে কস ছাগল নিয়ে বিক্রি করে দিয়ে আবার উন্নত জাতের ছাগল নিয়ে যখনই কাজ করতে গেছে তখনই নানান রকম সমস্যার মধ্যে পড়েছে। এর মধ্যে আছে আমাদের মমতা আপু ভিডিওতে দেখেন, মমতা আপু কিন্তু অনেক প্রবলেম ফেস করতেছে। তো এই কারণে বলছি যে ঠিক আছে, আমি আজকে আপনার এই ছাগলের বিজ্ঞাপন আমি দিয়ে যাব, বিক্রির প্রতিবেদন করে যাব। তো তারপর আপনি ভেবে দেখবেন, যদি মনে হয় যে না এইভাবে 100% চাইতে আমার কস্টই ভালো, তাহলে সেক্ষেত্রে রেখে দিবেন, না হলে সমস্যা না, ভিডিও চলতে থাকবে, বিক্রি করে দিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটি হচ্ছে প্রান্তিক খামার নিয়ে। আমি আজকে আসছি নাটোর সদর উপজেলা দৌবিরের মোড় কাঁঠালবাড়িয়া এলাকার তানিয়াপুর ছাগলের খামারে। তানিয়াপু অবশ্য আমারই একজন দর্শক, আমার ভিডিও দেখার পরই ছাগল পালনে উদ্বুদ্ধ হয় দিয়ে মোটামুটি বেশি দিন না, কতদিন হলো শুরু করছেন আপু? প্রায় 1.5 বছরের উপরে এই ছাগল খামার পরিচালনা করতেছে। আজকে কসের বাচ্চা আছে, কিছু কস ছাগল কিছু আছে, সেগুলো ধীরে ধীরে আপনাদেরকে একটু দেখাবো। ভিডিও শুরুতেই এই ফার্মের যে পরিচালক বা সত্ত্বাধিকারী বলতে পারেন আমাদের তানিয়া আপু, তার সাথে কথা বলবো এতটুকু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপু? এই তো ভালো, আপনি ভালো আছেন? আছি, ভালো আছি। তারপর ফার্ম কেমন চলতেছে? যাচ্ছে, ভালোই যাচ্ছে। তাই না? আচ্ছা আচ্ছা, আজকে মানে আমি যে আসলাম আপনার এখানে, আসার উদ্দেশ্য কি, আপনি কেন ডাকছেন আমাকে বলেন। আপনাকে ডাকছি মূলত খামারটা, আপনার ভিডিও তো আমি অনেক আগে থেকেই দেখি। জি। তো খামারটা আসলে নিজেই করতেছি, মানুষকে একটু দেখাই যে আসলে খামার কিভাবে করতে হয়, কিংবা আমিও শিখতে চাই। আচ্ছা আচ্ছা, ভিডিওর মাধ্যমে অনেকে পুরাতন খামারি আছে, নতুন খামারি আছে, অনেক অভিজ্ঞতা শেয়ার হয়। আর মূলত আমি ক্রস ছাগল দিয়েই শুরু করেছিলাম 1.5 বছর আগে। তো আমার উদ্দেশ্যটা হচ্ছে, আমি যুব উন্নয়নের ট্রেনিং নিয়েছিলাম। আচ্ছা। আপনার 1 মাস ব্যাপী ট্রেনিং লালপুরে। ট্রেনিং নেওয়ার পরে আমি কিছু ক্রস ছাগল নিয়ে 5টা ছাগল নিয়ে মাত্র শুরু করেছিলাম, এবং শুরু করার পরে আমি হচ্ছে আস্তে আস্তে বাড়ছে, 30টা ছাগলে আসছে, এর ভিতর বিক্রিও করছি। তো এই ক্রস ছাগল নিয়ে 1.5 বছর শিখলাম। আচ্ছা। তো প্রাইমারি যে শেখাটা, এটা মোটামুটি মনে হয় কমপ্লিট করতে পারছি। শেখার তো শেষ নাই। তো শেখার পরে এখন আমি একটু উন্নত ব্রিড নিয়ে কাজ করব। এজন্য আমি এই ছাগলগুলো একটু সেল করতে যাচ্ছি, মানে তবে অবশ্যই যারা খামারি তাদের কাছে দিতে যাচ্ছি, যেন আমার মতো নতুন খামার যারা শুরু করতে চায় ওনারা নিয়ে যেন এটা দিয়ে শিখতে পারে। আমি আর কি ধাপে ধাপে এটা শেষ করতেছেন। এই যে 1.5 বছর হলো যে কস ছাগল নিয়ে কাজ করতেছেন, এখান থেকে কি প্রফিট কোনো বুঝতে পারছেন আপনি? হ্যাঁ, প্রফিট আসলে ছাগলের খামারে তো আপনি ওইভাবে নগদ প্রফিট ওইভাবে পাওয়াটা মুশকিল। তো তবে আমি বাচ্চা বিক্রি করেছি, আপনার খাসির বাচ্চা বিক্রি করেছি 8টা, আর এর ভিতর আপনার পাঠির বাচ্চাও বিক্রি করেছি। প্রফিটের জায়গাটা যদি ওইভাবে বলেন যে 2 বছরের আগে আপনি কোনো খামার করে প্রফিট ওইভাবে আনা যায় না, কিন্তু পরিশ্রম করতেছি এখন, ছোট বড় সকলের দোয়া, দেখা যাক। আচ্ছা, আজকে বাচ্চা কয়টা আছে আপনার? বাচ্চা টোটাল আছে আমার 10টা। আচ্ছা, যাক, উনি সবই বিক্রি করে দিবে এখন। তবে উনি যে চিন্তা ভাবনা করছে যে এই ছাগলগুলো ছেড়ে দিয়ে উন্নত যত্নে কাজ করবেন। তবে আপনার যেহেতু আমি ক্যামেরার সামনে আছে, আপু ক্যামেরার সামনে আছে, আমি আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন করি যে এই কস ছাগল আর উন্নত জাতের ছাগল, এরা যারা এই যে কস ছাগল নিয়ে বিক্রি করে দিয়ে আবার উন্নত জাতের ছাগল নিয়ে যখনই কাজ করতে গেছে তখনই নানান রকম সমস্যার মধ্যে পড়েছে। এর মধ্যে আছে আমাদের মমতা আপু ভিডিওতে দেখেন, মমতা আপু কিন্তু অনেক প্রবলেম ফেস করতেছে। তো এই কারণে বলছি যে ঠিক আছে, আমি আজকে আপনার এই ছাগলের বিজ্ঞাপন আমি দিয়ে যাব, বিক্রির প্রতিবেদন করে যাব। তো তারপর আপনি ভেবে দেখবেন, যদি মনে হয় যে না
এইভাবে 100% চাইতে আমার কস্টই ভালো, তাহলে সেক্ষেত্রে রেখে দিবেন, না হলে সমস্যা না, ভিডিও চলতে থাকবে, বিক্রি করে দিন। তবে আমি যেটা সাজেশন দিয়ে যাব যে ক্রস জাতের ছাগলই সবচেয়ে বেটার, উন্নত জাতের চাইতে ক্রস জাতেরই বেটার। তারপর আবার আমাদের ক্ষেত্রে আবার আলাদা, আমাদের এদিকে পাঠা অ্যাভেলেবল এবং ক্রসের যেটা ভাই আমি দেখলাম দুধের ইয়েটা খুবই মানে নিম্নমানের। যাই করি আমি যে এরপরে ক্রস করব না তা বলিনি, আমি যে একটু পিওর ব্রিড নিয়ে করব। মানে ক্রসের করলে হয় কি, আমি দেখলাম তো 1.5 বছরে বাচ্চাদের দুধটা খুব কম পায়। হয়তো আমার জানার সংকীর্ণতার কারণে হইতে পারে, আমি জানি না। তবে আমি যাই করি এরপরে পিওর ব্রিড নিয়ে কাজ করার চেষ্টা করি। ব্ল্যাক বেঙ্গলও যদি করি তাও পিওর ব্রিড নিয়ে করব। আচ্ছা, যেটা পিওর ব্রিড নিয়ে করব আর কি। ক্রসও থাকলো 2-4টা, কিন্তু আমার এটা ইচ্ছা আর কি। এই তো মোটামুটি। আচ্ছা, আপু এই পাঠাটা আপনি কোথা থেকে নিছিলেন? এই পাঠা আমি আপনার হবিবপুর হাট থেকেই নিছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা নেয়ার বেশি দিন হয়নি, মাস 6 হয়েছে। মাস 6 হয়ে গেছে। আচ্ছা, এটা 2 দাঁতের পাঠা। আচ্ছা, এটা নিজে নিজে কিনছিলেন না কোনো মাধ্যমে কিনছিলেন? না না, আমি কোনো ছাগল গরু আমি কখনো মাধ্যমে যাই না, আমি নিজেই হাটে যাই, নিজেই গিয়ে কিনি। আচ্ছা আচ্ছা, যা আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় আমি তাই কিনি, কোনো মাধ্যম থাকে না। হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে আমার হাটে দেখা হয়েছিল একবার। আপনার সাথে হাটেও দেখা হয়। জি, এই পাঠাটার দাঁত কয় দাঁত চলছে? এটা 2 দাঁত। 2 দাঁত চলছে। আচ্ছা, দেখেন এই যে বিডার, আপনারা বলতে পারেন যে আপু যেহেতু নতুন উদ্যোক্তা হয়তো তাকে ঠকানো হয়েছে। উনি কিন্তু নিজ ইচ্ছে এই পাঠাটা কিনছিল, কিন্তু নিজ ইচ্ছে এই পাঠাতে কেনার পরও কিন্তু এই ছাগলগুলোকে উনি এই পাঠাতে প্রজনন করেন না। এটা দিয়ে ব্রিড করানো হয় না, একটা ছাগলকেও এটা দিয়ে ব্রিড করানো হয় না। তবে খামারে একটা পাঠার দরকার, ব্রিডার না হলে আমার কোনো ছাগল ঠিকমতো ডাকে আসতেছিল না। আচ্ছা, এটা আনার পরেই সব ছাগল মোটামুটি নিয়ম করে ডাকে আসা শুরু করে দিছে। আচ্ছা, এটা শুধু থাকেই, কিন্তু ওদেরকে ব্রিড করানো হয় অন্য জায়গা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা জাস্ট এই ছাগলকে হিটার নিয়ে আসার জন্য এটা ইউজ করা হয়। আচ্ছা, এই পাঠা বিক্রি করবেন তো? হ্যাঁ, এই পাঠা বিক্রি করব। আচ্ছা আচ্ছা, এই পাঠা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন? ক্রসের পাঠা আমি এটা পাঠা কেউ নিতে চাইলে এটা 45,000 টাকা আপনার চাওয়া দাম। আচ্ছা, দেখেন উনি প্রান্তিক খামারে একটা পরিচয় দিছে, এই যে উনি ক্রসের বলছে। হ্যাঁ, উনি কিন্তু বাঘা টাকা আমি দেখেই নিছি যে আমার কালার ভালো লাগছে, বাচ্চার কালার যদি করাই কখনো ভালো আসতে পারে, এইজন্যই নিছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। উনি এবার 45,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা আপু, এই পাশে আসেন, এই ছাগলগুলো একটু দেখাই। আচ্ছা, এই ছাগলটা কয় দাঁত করে গেছে এগুলো? এই ছাগলটা 8 দাঁতে পড়ে গেছে সম্ভবত। 8 দাঁতে পড়ে গেছে। 8 দাঁতে পড়ে গেছে। এটা 3টা করে বাচ্চা হয়। 3টা করে বাচ্চা? এখানে 2বার আমি বাচ্চা পেয়েছি। আচ্ছা, এটার বাচ্চা আছে, খাসির বাচ্চা বড় হয়ে গেছে। আচ্ছা, এবার 4 মাসে পড়ছে। 4 মাসে? ডিসেম্বরে আপনার 20 থেকে 25 তারিখের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। বাচ্চা দিয়ে দিবে। 3টা করে বাচ্চা হয় ছাগলটা? 3টা বাচ্চা। আচ্ছা, ছাগলটার দুধও প্রোডাকশন ভালো। আচ্ছা, এবং বাচ্চার কোয়ালিটিও খারাপ হয় না। আচ্ছা, এটা বিক্রি করে দিবেন কত টাকা দাম চাচ্ছেন? এটা যদি নিতে চায় তাহলে আমি 20,000 টাকা হলে ছাড়ব। 20,000 টাকা হলে আপনি ছাড়বেন? ফুল প্রেগন্যান্ট। ফুল প্রেগন্যান্ট। আচ্ছা, বাকিটা ওগুলো মোটামুটি এগুলো কি দাম দর করা যায় কি এগুলোর মধ্যে? আসবে সীমিত, মানে খামারি হইলে আমি অবশ্যই তাকে অনার করব, কিন্তু ট্রেডার হইলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই ছাগলটা প্রেগন্যান্ট আছে মনে হয়? হ্যাঁ, এটা প্রেগন্যান্ট। এটা বয়স চলতেছে। এটা 2 দাঁত। 2 দাঁতের? আমার এখানে এসে 2বার হয়েছে, বাচ্চা হয়েছে। এর মেয়েও প্রেগন্যান্ট। এর 2বার বাচ্চা হয়েছে? এখন 2 দাঁত? এখন 2 দাঁত। এর মেয়েও প্রেগন্যান্ট। এটা ওর বাচ্চা, খাসির বাচ্চা। এটার 5 মাস পড়ছে। আচ্ছা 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 আচ্ছা। আর এর মেয়েও প্রেগন্যান্ট, এর মেয়েও 2 মাস। 2 মাস? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এটা নিলে আপনার একদম 16,000 একদম ফিক্সড প্রাইস। আচ্ছা, তাহলে ঠিক এই পাশে যেহেতু আসছে, বাচ্চাটা একটু দেখে। কোয়ালিটি ভালো। আচ্ছা, বাচ্চার কোয়ালিটি ভালো, একটু দেখে। এটা ওর খাসির বাচ্চা। কোথা থেকে প্রজনন করান এই ছাগলগুলো? এগুলো সব ওই তোতাপুরি, সুরুজের পাঠা আছে, লালচানের পাঠা, এগুলো দিয়ে। আচ্ছা আচ্ছা, এটা খাসি বাচ্চা? হ্যাঁ। বয়স কতদিন যাচ্ছে? এটা 5 মাস থেকে 5 মাস ক্রস করছে। 5 মাস ক্রস করছে। কান টান ভালো আছে? কান ভালো আছে। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এই বাচ্চা খাসির বাচ্চা তো নিলে এটা আমি 10-এ ছেড়ে দিব। 10,000 টাকা আপনি এটা নেবেন। আচ্ছা, 10,000 টাকা হলে এই খাসি বাচ্চাটা আপনারা কিনতে পারবেন। এটা কয় দাঁত চলছে আপু? এটা দাঁত দেখতে হবে। দেখি একটু, এদিকে আসো তো, দাঁতটা দেখো, আপনি দেখতে পাবেন না? আচ্ছা, একটু দেখাই। 6 দাঁতের? 6 দাঁত। 6 দাঁতের? 6 দাঁত। এটা আমি ব্রিড করাইছি অল্প কিছুদিন। অল্প কিছুদিন না? মানে মাসখানেক হয় নাই। মাসখানেক হয় নাই। আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন? এই ছাগলটা একটু। এই ছাগলটা আমার এখানে 2বার বাচ্চা দিয়েছে। এরও বাচ্চা আছে। 2বার বাচ্চা? এর বাচ্চা আছে? এর বাচ্চা কয়টা আছে আপনার কাছে এখন? এর বাচ্চা আছে 2টা আছে। 2টা পাটি বাচ্চা? পাটি বাচ্চা দিছে। আচ্ছা, বাচ্চাগুলো দেখালাম না সাথে, এই জন্য যে বাচ্চাগুলো বেচার উপযুক্ত হয়ে গেছে, বয়স হয়ে গেছে, নিজে নিজে খায়। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপু? এটা নিলে হচ্ছে আপনার 14 রাখবো। 14,000 টাকা। এটা ছাগল আছে, এটা কতদিন প্রেগনেন্ট আছে?
এটা 2 মাস হইতেছে। 2 মাস? আচ্ছা আচ্ছা, এমনিতে পড়ছে আর কি। 2 মাস পড়ছে, এমনিতে বুঝতে পারেন না আপনি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মোটামুটি উনি বুঝতে পারে, 1.5 বছর অভিজ্ঞতা থেকে বুঝতে পারেন। না, আমার তো এখানে 2 বার বাচ্চা পাইছি না, কিভাবে আমি 2 বার অলরেডি বাচ্চা পাইছি এদের। তাহলে এই ছাগলটা কি বাচ্চা কিনছিলেন? এই ছাগলটা একদমই ছোট কেনা। ছোট কিনা? ছোট কাল থেকে পালতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমি একটা প্রশ্ন আপনাকে করি, একটা বাচ্চা যদি আপনি 15,000 টাকা কিনেন, কথা এই বাচ্চাটা কয় মাস বয়সে কিনছিলেন? এটা তো 3 মাসে কিনা হয়েছিল। 3 মাসে? হ্যাঁ। আচ্ছা, এই 3 মাসের বাচ্চা যদি আপনি কিনেন 15,000 টাকা দিয়ে, এই বাচ্চা নিয়ে গিয়ে আপনি 2-3 মাস পর বিক্রি করলে প্রফিট পাবেন? মোটেও না, আর বাচ্চা কিনে তো খামার করা লস, আমি যা দেখলাম। মানে বাচ্চার কোয়ালিটি রাখা যায় না, যে কোয়ালিটি নিয়ে কিনি তার বিন্দু মাত্র আপনি 6 মাস পরে রাখা যায় না। আমার এক বাচ্চা মারাই গেছে। আচ্ছা, না বুঝতে পারছি, মানে এক একজন এক এক রকম রুচি মানে সিস্টেমে খামার করে। আমি বলবো বাচ্চা নিয়ে কখনো খামার করা আমার মতে সময়টা বেশি লাগে, সময় বেশি লাগে এবং রিস্কি থাকে না? আচ্ছা, এক একজনের অভিজ্ঞতা এক রকম, জাস্ট আমি ওইটা বলিনি আপনাকে। আপনি বাচ্চা এই ছাগলটা যদি 3 মাস বয়সে বাচ্চা যদি 15,000 টাকা কিনতেন, 2 মাস পর যদি আপনি বিক্রি করতেন, দাম পাইতেন? না না, দাম পাওয়া যেত না। তাহলে এই যে এখন দেখেন আপনি কয়বার বাচ্চা পাইছেন? এটা আমি একবার দুইবার। আচ্ছা, এই 2 বার বাচ্চা পাওয়ার পর 2 বার বাচ্চা বিক্রি করছেন, এখন এই ছাগলটা যদি 15,000 টাকা বেচেন তাও আপনার প্রফিট থাকবে না? এটা দেখা যাচ্ছে আপনার 2 দাঁতের 4 দাঁতের তোতাপুরি ছাগল নিয়ে নেন, নেওয়ার পরে 2 মাস 4 মাস পরে বিক্রি করেন যে ভাই কিনতে গেলে 50,000, বেচতে গেলে হলো 20,000, তো আপনার তো 20,000 আসবেই। সময় তো আছে, একটা বিক্রি করতে সময় আছে না? এই ছাগলটা কত দাম চাচ্ছেন? এটা নিলে 16,000 টাকা এটা দাম চাচ্ছেন। আচ্ছা, 16,000 টাকা উনি দাম চাচ্ছে, এখানে দরদাম করে আপনারা নিয়েন। আচ্ছা, ঠিক। ওর বাচ্চা এটা? এই কালোটা বাচ্চা এটা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা বাচ্চা, আর এরপরে 2টা বাচ্চা খাসি হয়েছিল, বিক্রি করে দিছি এটার? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এখন আবার প্রেগন্যান্ট 4 মাস। হ্যাঁ, আচ্ছা, 4 মাসে পড়ছে আর কি। 4 মাসে পড়ছে। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? এটা যেহেতু বাচ্চার কোয়ালিটিও ভালো, এটা নিলে একদম 18,000। 18,000 টাকা আপনি দাম চাচ্ছেন। আচ্ছা, এই ছাগলটা, এই বাচ্চাটা এই বাচ্চাটা নিলে ডাকবো 12,000, এটা 10,000। এই বাচ্চাটা 12,000 পাটি বাচ্চা? হ্যাঁ, পাটির বাচ্চা। এটা অল্প কিছুদিনে ডাকে চলে আসবে। আচ্ছা আচ্ছা, এটা 12,000 টাকা দাম চাচ্ছে, আর এটা 10,000? হ্যাঁ। আচ্ছা, এটা 10,000 টাকা একটু দেখা দিই। দৌড়াদৌড়ি করে ছাগলের ভিডিও করা খুব কষ্ট। এই যে এই পাটির বাচ্চাটা, এটাও বিক্রি হবে। আচ্ছা, এটা হলো 10,000 টাকা। বয়স কয়দিন আপু? এগুলা 6 মাস 7 মাসে 6-7 মাস বয়সে 10,000 12,000। আর এই বাচ্চাটা? এই বাচ্চাটাও 10,000 রাখবো। এটাও পাটি বাচ্চা। এটাও পাটি বাচ্চা? হ্যাঁ। এর মা হচ্ছে এই যে এটা কালোটা? হ্যাঁ, এই যে কালো। আচ্ছা, এটাও কিন্তু 10,000 টাকা উনি রাখবে। আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস নাকি? ফিক্সড। এই বাচ্চার ক্ষেত্রে দরদাম কম না, আমি কমই চাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই 10,000 টাকা করে এগুলো দাম চাচ্ছে। আর এটা দেখি, এই ছাগলটা, এগুলো সব দোআঁশলা ছাগল বলে, বুঝছেন? এগুলো দোআঁশলা ছাগল, জাস্ট এগুলো নিয়ে শিখছে উনি। আপনারা যদি শিখতে মন চায়, আপুর সাথে কথা বলে ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন। এটা কয় দাঁত আপু? এটা 2 দাঁত। 2 দাঁত? হ্যাঁ, দেখেন তো। না না না, এটা 2 দাঁত, দেখেন তো আমার 2 দাঁত। দাঁত শেষ, 8 দাঁত। কই 8 দাঁত? 8 দাঁত। 6 দাঁত পরে 8 দাঁত একেবারে উঠতেছে, ছোট ছোট। ওটা শেষ হয়ে গেছে? আচ্ছা, আপনি দাঁত দেখান নাকি? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এই ছাগলটা আমার কিনাই আছে, এই ছাগলটা 12,000। 12,000? অল্প কিছু প্রফিট হলে আমি ছেড়ে দিব। আচ্ছা, যাক, এগুলো দোআঁশলা ছাগল, এখন বাজার একটু কম। হ্যাঁ, সেই হিসাব করে আপনি দিতে হবে, কারণ এর থেকে তো বাচ্চাটা চাপে নিছেন। আমি অবশ্যই বার্গেনিং করেই। হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি বাচ্চাটা যেহেতু পাইছেন, থেকে হালকা কিছু প্রফিট হলে আমি ছেড়ে দিব। এই ছাগলটা, এটা কয় দাঁত চলছে? এটা মামা দেখেন তো কয় দাঁত? এই দেখুন দাঁতটা, এটারও দাঁত শেষ। না, এটা 6 দাঁত। 6 দাঁত এটা। এই যে উঠে গেছে, উঠে নাই, 6 দাঁত। 6 দাঁতের ছাগল। এটা কি প্যাকেট কিছু আছে? এটা ধরানো হয়েছে, তবে আমি শিওর না আর কি, 1.5 মাসের মতো চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা শিওর না আমি। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এই ছাগলটা 9,000 এ ছেড়ে দিব। 9,000 টাকা হলে ছেড়ে। আর একটা খাসির বাচ্চা বিক্রি করছিলাম, অনেক ভালো ছিল কোয়ালিটি। এটা? হ্যাঁ, এটাও দোআঁশলা ছাগল বলে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত ছাগল? এটা মানে দাঁত শেষ মামা, দেখেন তো। দাঁত শেষ। আচ্ছা, ঠিক আছে। এটা প্রেগন্যান্ট আছে, এটা আপনার 3 মাসে পড়ছে। 3 মাস পাইছে। আচ্ছা, আপনার বাসায় ছাগল নাই? হ্যাঁ, আমার বাড়িতে হলো মামা ছাগল নিয়ে যায় শুধু। ও আচ্ছা, কিনে আপনি কিনে উপস্থিত আছে 7-8টা। 7-8টা কিনেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে 8 দাঁত, নতুন 8 দাঁতের ছাগলগুলো, আপনি তো এতদিন ধরে খামার করলেন, আপনি যেহেতু ব্যবসায়ী, এই 8 দাঁতের ছাগলগুলো আর কতদিন পর্যন্ত বাচ্চা পাওয়া যায়?
এটা এগুলো পাবেন আরো পাওয়া যাবে আরো 5-7 বছর পাওয়া যাবে। ঠিকই বলছে, এটা আরো আপনি 5 বার প্রোডাকশন পাবেন। আচ্ছা আচ্ছা, অনেকজন মানে একটা ভ্রান্ত একটা ধারণা থাকে তো, 8 দাঁত হয়ে গেলে ছাগল কেউ নিতে চায় না। 8 দাঁত হলেও ছাগলের বয়স শেষ হয় না। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে প্রথমে এক বিয়ানেই 8 দাঁত হয়ে যায়, তারপরও 5-6 বিয়ান দেয়, এতে বরকির কোনো কিছু হয় না যদি যত্ন ভালো করে। হ্যাঁ, আর একটা বিষয় যে আমাদের যে নাটোরের মানুষ আমরা যেটা বিশ্বাস করি, 6 দাঁত পরে যখন দাঁত পড়ে যায়, দুধের দাঁত পড়ে যায়, তখন তার যৌবন শুরু হয়। হিসাব কিন্তু এটাই। কিন্তু আপনারা অনেকজন মনে করেন যে 8 দাঁতে বুড়া হয়ে গেছে। হ্যাঁ, ডায়েরি মেইনটেইন করি। ডায়েরি মেইনটেইন করে। আমার ডায়েরি মেইনটেইন করে আমার কখন কোন ডায়েরি কবে ব্রিড করাইছি, কবে ডাকে আসছে, এগুলো মেইনটেইন করা। আচ্ছা, এই যে এটা কতদিন প্রেগন্যান্ট আছে? এটাও একই দিনে, মা মেয়ে একই দিনে ডাকে আসছে। আচ্ছা আচ্ছা, এটাও 2 মাস। 2 মাস। এই দাঁত আছে নাকি? দাঁতছে এটা। এটা দাঁতছে, 2 দাঁত মনে হবে। হ্যাঁ, 2 দাঁত। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? 2 দাঁত। এটা 10,000 এ ছেড়ে দিব। 10,000 টাকা হলে ছেড়ে দিবে। আচ্ছা, তারপর আপনার নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে আপু? হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, পাঠির বাচ্চা। এটা বিক্রিত নাকি? এটাও আপনার হচ্ছে বীজ দেওয়া হয়েছে 1.5 মাসের মতো। এটা কিনছিলাম ওই যে বাসেত গোট ভান্ডারি আছে না, বাসেত গোট ফার্ম। হ্যাঁ, ভান্ডারি গোট ফার্ম। ভান্ডারি গোট ফার্ম, ওই দাদার কাছ থেকে কেনা। আচ্ছা, কতদিন ছিল? এটাও বিক্রি করব। এটা কিনছিলাম ওনার কাছ থেকে 15,000। 15,000। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি পালতেছি প্রায় 6 মাসের উপর হয়ে গেছে। 6 মাসের উপর হয়ে গেছে। দেখো, এই যে আমি একটা হিসাব আপনাকে বললাম। হ্যাঁ, এটা যদি ভালো, এটা কেমন দাম নেবেন? এটা আমি এখনকার বাজারে 17 হইলে ছেড়ে দিই। 17,000, 2,000 টাকা প্রফিট নিয়ে আপনি ছেড়ে দিবেন। খাসির বাচ্চা ওই যে 3টা করে বাচ্চা হয় না, হ্যাঁ, ওরই বাচ্চা। ওই যে ওর মা ওঠে। ওর একটা খাসি একটা পাটি বিক্রি করে দিছি, আর এটা রেখে দিছিলাম। এটা বয়স কতদিন যাচ্ছে? এটার বয়স আপনার 7 মাস 8 মাস। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এটা নিলে 12,000 টাকা। 12,000 টাকা খাসি বাচ্চা? 12,000 টাকার দাম নেবে। আচ্ছা, এখানে দরদাম করা যায় নাকি? হ্যাঁ, সীমিত। আমার সব ছাগলই মোটামুটি দরদাম করতে। আপনি এই যে 1.5 বছরের ফার্মে এসে দুধের একটা যে ঘাটতি, এই প্রবলেমটা ফেস করছেন। এই প্রবলেমটা, দুধ না পাইলে বাচ্চা আপনি যা কিছুই খাওয়ান না কেন লাভ নাই। এটা কিছুতেই সম্ভব না। মানে মায়ের দুধ যে কি রকম, এটা বাইরের আপনি গরুর দুধ খাওয়াইলো, এটা সাপ্লিমেন্টারি ফুড হিসাবে খাওয়াচ্ছি। গরুর দুধও খাওয়াইছি আমি, আর অনেক রকম ফুড বানাই খাওয়াইছি, কিন্তু খুব একটা রেজাল্ট হয় না। আচ্ছা না, আমার 1.5 বছরের অভিজ্ঞতা বলছে। আচ্ছা, আবার অন্য ক্ষেত্রে দেখা যাচ্ছে উন্নত জাতের ছাগল যারা পালন করে, তারাও দেখা যাচ্ছে এক্সট্রা আপনার হলো একটা করে দেশি ছাগল বা ক্রসের ছাগল রাখে। উন্নত জাত বলতে ওই যে যেটা ইন্ডিয়া থেকে আসে আর কি, ইম্পোর্ট হয়, এই যে আপনার তোতাপুরি, তারপরে গুজরি, এইসব ছাগল যেই হারে একটা ট্রেন্ড চলতেছে, এক ছাগলের বাচ্চা জন্ম নিলে 80,000, 70,000, 50,000। এখন আমাদের মতো খামারির তো এইভাবে তো পারবে না। এটা কেউ আছে যে শখের বশে করতে পারে, কিন্তু এটা যদি ট্রেন্ড দাঁড়ায় যায় যে তোতাপুরি ছাগল ছাড়া কোনো ছাগলই না, তাহলে বাংলাদেশের জন্য এটা আমি মনে করি খুব ভয়াবহ। বাংলাদেশের যে ব্রিড, এই ব্রিড গুলো নষ্ট হয়ে যাচ্ছে। মানে আমার ছাগলের খামার আছে, এখানে এসে বাইরের লোক বলে যে কি ছাগল পালতেছেন, এখানে কোনো তোতাপুরি নাই, হরিয়ানা নাই, গুজরি নাই, বড় বড় জাত নাই। আমি বলছি কেন, এগুলো কি ছাগল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম, মানে এক কথা হচ্ছে যে বাচ্চা নামলেই 30,000 40,000। এখন আমার মতো প্রান্তিক খামারি তো 30,000 40,000 দিয়ে একটা বাচ্চা কিনে খামার শুরু করা, এটা আপনি কতটুকু পসিবল মনে করেন? এটা সম্ভব না। মানে একটা খামার দাঁড় করাইতে গেলে অনেক পরিশ্রম, টাকা পয়সা, অনেক কিছু দিয়ে যারা করতেছেন। আমি তো নতুন খামারি, 1.5 বছরের অভিজ্ঞতা থেকে বললাম আর কি। গৃহস্থ এক জোড়া তোতাপুরি বাচ্চা বিক্রি করছে 2 ঘন্টার, মানে 1.5 ঘন্টার মধ্যে ঘটনা, 1.5 ঘন্টার ঘটনা, 40,000 টাকা বিক্রি করে গেল। ওইটা আবার এক ব্যবসায়ী কিনলো, কিনার 40,000 দিয়ে কিনে আরেক ব্যবসায়ীকে দিল 55,000 টাকা। ওই 55,000 ব্যবসায়ী আরেকটা আপনার প্রান্তিক খামারিকে দিল আপনার হলো 70,000 টাকা। তাহলে দেখেন, একজন গৃহস্থ তোতাপুরি ছাগল পালন করে, খাওয়া দাওয়া বড় করে, এত পরিশ্রম করে নিয়ে যায়, বিক্রি করলো 40,000 টাকা। আর মাত্র 1.5 ঘন্টার মধ্যে ব্যবসায় পাইলে হলো 30,000 টাকা প্রফিট। বুঝলেন? আমরা বছরের পর বছর খেটে খুটে 5,000 টাকা লাভ করতে পারি না, ওরা 1 সেকেন্ডে। তবে এইটা মার্কেট তৈরি করে নিতে হবে। তবে আরেকটা বিষয় বলি যে কোয়ালিটিফুল তোতাপুরি বাচ্চা এখন পর্যন্ত দাম আছে।